আপনাদের মোবাইল স্পিকারের সাউন্ড কোয়ালিটি কি একদম কমে গেছে? আগে আপনি হয়তো কারোর সঙ্গে ফোনে কথা বললে যেমন সাউন্ড আপনারা শুনতে পেতেন বা মোবাইলে গান শুনলে আপনারা যেমন সাউন্ড শুনতে পেতেন, এখন আর সেরকম সাউন্ড মোবাইল থেকে হচ্ছে না। এই সমস্যার সমাধান আপনারা কিভাবে করবেন? কোনো থার্ড পার্টি অ্যাপ ইনস্টল করা ছাড়া আপনারা একদম মোবাইলের সেটিংস এর সাহায্যে কিন্তু এই সমস্যাটার সমাধান করতে পারবেন। তো কিভাবে করবেন চলুন তা দেখে নেওয়া যাক। তো প্রথমে কিন্তু একটু বেসিক সেটিংস দেখায়, এটা কিন্তু আপনারা সবাই জানেন। তো এর জন্য কিন্তু আপনাদেরকে চলে আসতে হবে মোবাইলের সেটিংস এর মধ্যে। তো সেটিংসটা ওপেন করার পর আপনারা যদি একটু নিচের দিকে আসেন, এখানে কিন্তু একটি অপশন পেয়ে যাবেন সাউন্ড এন্ড ভাইব্রেশন বলে। তো এখানে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর কিন্তু যে সাউন্ড কোয়ালিটির সিস্টেম গুলো রয়েছে এগুলো কিন্তু আপনাদেরকে সব ফুল করে দিতে হবে, কারণ এগুলো কম থাকার কারণে কিন্তু অনেক সময় আমরা কিন্তু মোবাইলের যে সাউন্ড সেটা কিন্তু অনেকটাই কম শুনি এবং ভাবি যে আমাদের স্পিকারে কোনো প্রবলেম হয়েছে। তো এটা কিন্তু হলো বেসিক সেটিংস। এবার কিন্তু আসল সেটিংসটা করার জন্য আপনাদেরকে এখান থেকে ব্যাক করতে হবে। ব্যাক করার পর একদম মোবাইলের লাস্টের দিকে চলে আসতে হবে, একদম নিচের দিকে। তো এখানে আসবে কিন্তু আপনারা একটি অপশন পেয়ে যাবেন অ্যাবাউট ফোন বলে। তো অ্যাবাউট ফোনের মধ্যে কিন্তু আপনাদেরকে একবার ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর কিন্তু আপনারা এখান থেকে একটি অপশন পেয়ে যাবেন বিল নাম্বার বলে। তো আমার কিন্তু এখানে বিল নাম্বার অপশনটা নেই। তো এখানে কিন্তু অপশন রয়েছে ভার্সন বলে। তো এই ভার্সনের মধ্যে কিন্তু আপনারা এই বিল নাম্বার অপশনটা কিন্তু পেয়ে যাবেন। এবং আপনাদের মোবাইলটা যদি রেডমি বা পোকো হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা এখানে MIUI ভার্সন বলে একটি অপশন পেয়ে যাবেন। সেখানে যদি 8 থেকে 10 বার আপনারা ক্লিক করেন তো আপনাদের মোবাইলের ডেভেলপার অপশনটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো আমার এখানে কিন্তু ভার্সনে ক্লিক করতে হবে। তো ভার্সনে ক্লিক করার পর সঙ্গে সঙ্গে দেখুন এখানে বিল নাম্বার বলে কিন্তু একটি অপশন চলে এসেছে। তো এখানে কিন্তু এবারে 10 থেকে আমাদের 12 বার ক্লিক করতে হবে। তো এখান থেকে কিন্তু 10 থেকে 12 বার ট্যাপ করার পর আমাদের মোবাইলের কিন্তু ডেভেলপার অপশনটা কিন্তু অন হয়ে যাবে। তো আমার কিন্তু আগে থাকতে অন হয়ে রয়েছে, তাই কিন্তু এখান থেকে দেখিয়ে দিচ্ছে। তো এরপর কিন্তু আমাদেরকে এখান থেকে ব্যাক করতে হবে। ব্যাক করার পর কিন্তু একদম উপরের দিকে আপনারা যে সেটিংস এর সার্চের অপশন পাবেন, এই সেটিংস এর সার্চের অপশনে আপনাদেরকে যেতে হবে এবং এখানে গিয়ে আপনাদেরকে লিখতে হবে ডেভেলপার বলে। তো ডেভেলপার লেখার পর কিন্তু এখানে দেখুন ডেভেলপার অপশনটা চলে এসেছে। তো এখানে কিন্তু আপনাদেরকে একবার ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করার পর এর আন্ডারে যতগুলো অপশন রয়েছে সব কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে। তো এবারে কিন্তু আপনাদেরকে স্ক্রল করে একটু নিচের দিকে আসতে হবে। তো অনেকটা একটু আপনাদেরকে নিচের দিকে আসতে হবে। তো একটু নিচের দিকে আসার পর এখানে কিন্তু আপনারা একটি অপশন পেয়ে যাবেন এনেবল অ্যাবসোলিউট ভলিউম বলে। এবং যাদের কিন্তু রেডমি বা পোকো মোবাইল তারা কিন্তু এই অপশনটা পাবেন ডিসেবল অ্যাবসোলিউট ভলিউম বলে। তো এই অপশনটা কিন্তু আপনাদেরকে অন করে দিতে হবে। তো এটা অন করার পর থেকে আপনাদের মোবাইলের যে সাউন্ডের সমস্যা হচ্ছিল সেটা কিন্তু অনেকটাই কিন্তু সমাধান আপনারা পেয়ে যাবেন। তো কেমন লাগলো আজকে আমার ভিডিওটি যদি হেল্পফুল হয় অবশ্যই একটি লাইক করে দেবেন, আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।